রয়েছে নয়নে নয়নে, পরিকল্পনা, তথ্য সংকলন ও নাট্যরূপ তপতী সাহা, নাম ভূমিকায় রবীন্দ্রনাথ, দীপঙ্কর দেব, মৃণালিনী রীতা মণ্ডল, নতুন বৌঠান তপতী সাহা, সরলা নবনীতা সোম, অমলা ঊষসী গাঙ্গুলী, স্বর্ণময়ী দেবী শ্রীবর্ণা ঘোষ দস্তিদার ও জ্যোতিরিন্দ্রনাথ প্রবীর খান। গানে করবী ঘোষ ও সুদীপ্ত চক্রবর্তী, আবহ রমেন ভট্টাচার্য। সমগ্র অনুষ্ঠানটির আলোধ্বনি ও মঞ্চসজ্জায় তপন অধিকারী ও তাপস চক্রবর্তী। আজ আমার জন্মদিনে তোমরা যে উৎসব করছ, তার মধ্যে যদি তোমরা আমাকে আপন করে পেয়ে থাকো, তোমাদের জীবনের সঙ্গে আমার জীবন যদি বিশেষভাবে মিলে থাকে, আমাদের পরস্পরের মধ্যে যদি কোনো গভীরতর সম্বন্ধ স্থাপিত হয়ে থাকে, তবেই আজ সেই পাওয়ার আনন্দ প্রকাশের উৎসব সার্থক। হে রাজেন্দ্র, তব হাতে কাল অন্তহীন, গণনা কেহ না করে, রাত্রি আর দিন আসে যায়, ফুটে ঝরে যুগ যুগান্তরা, বিলম্ব নাহি গো তব, নাহি তব তরা, প্রতীক্ষা করিতে জানো শত বর্ষ ধরে, একটি পুষ্পের কলি ফুটাবার তরে, চলে তব ধীর আয়োজন, কাল নাই আমাদের হাতে, কারাকারি করে তাই সবে মিলি, দেরি পারে নাহি সবে কহু, আগে তাই সকলের সব সেবা প্রভু, শেষ করে দিতে দিতে কেটে যায় কাল, শূন্য পড়ে থাকে হায় তব পূজা কাল, অসময়ে ছুটে আসি মনে বাসি ভয়, এসে দেখি যাই নাই তোমার সময়। আমি বেশ বুঝতে পারছি আমার সঙ্গে তোমাদের সম্বন্ধের মধ্যে জরা জীর্ণতা লেশ মাত্র নাই, আমার এই নবজন্মের নবীনতা অন্তরে বাহিরে উপলব্ধি করছি। ওই মহামানব আসে, ওই মহামানব আসে, দিকে দিকে রোমাঞ্চ লাগে, মর্ত ধরে ঘাসে ঘাসে, মহামানব আসে, সুরলোকে বেজে ওঠে শঙ্খ, নরলোকে বাজে জয় ডঙ্ক, এলো মহাজন্মের লগ্ন, আজি আমার রাত্রির দুর্গতরণ, যত ধূলি তলে হয়ে গেল ভগ্ন, উদয় শিখরে জাগে মা ভই মা ভই, নবজীবনের আশাসে, জয় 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 রে মানব ভুদয়, মন্দ্রে উঠিল মহাকাশে, ওই মহামানব আসে। এই গানটার পেছনে রয়েছে একটা মজার ঘটনা। সৌম্যে আমার বড়দাদার নাতি আমাকে এসে বললে, রবিদা এবার একটু মানুষের গান গাও দেখি। এতদিন তাহলে কিসের গান গাইলুম রে? না না, যন্ত্রের বন্দনা করে নমযন্ত্র লিখেছ। তা লিখলুম ওই মহামানব আসে, তাতে সুর বসিয়ে শান্তিকে শেখালুম। ও বললে আমার জন্মদিনে গাইবে। বললুম দেখিস
দেশে বোকা লোকের তো অভাব নেই, বলবি যে নিজেকে মহামানব বলছে। কিন্তু আমি বলি কি, তোমরা সুধায় ছিলে মোরে ডাকি, পরিচয় কোনো আছে নাকি, যাবে কোনখানে? আমি শুধু বলেছি কে জানে। তরিতে লাগিল দোলা, বাঁধনে পড়িল টান, একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান। সেই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অশোক, মোর হাতে দিয়ে তারা কহিল এ আমাদেরই লোক আর কিছু নয়, সে মোর প্রথম পরিচয়। আমার কোন কোন পাঠক বলেন আমার অন্য সব রচনা ক্ষণস্থায়ী, কেবলমাত্র গানই আমাকে লোকসমাজে অমর করে রেখে দেবে। কথাটা আমার মনে লেগেছিল, তাই বোধহয় লিখেছিলুম, তবু তুমি একবার খুলিয়া দক্ষিণ দ্বার, বসি বাতায়নে সুদূর দিগন্তে চাহি, কল্পনায় অবগাহী ভেবে দেখো মনে, একদিন শত বর্ষ আগে চঞ্চল পুলক রাশি, কোন স্বর্গ হতে ভাসি নিখিলের মর্মে আসি লাগে, নবীন ফাল্গুন দিন সকল বন্ধনহীন, উন্মত্ত অধীর উড়ায় চঞ্চল পাখা, পুষ্প রেণু গন্ধ মাখা দক্ষিণ সমীর, সহসা আসিয়া তরা রাঙায় দিয়াছে ধরা, যৌবনের রাগে তোমাদের শত বর্ষ আগে, সেদিন উতলা প্রাণে হৃদয় মগন গানে কবি এক জাগে, কত কথা পুষ্প প্রায় বিকশি তুলিতে চায় কত অনুরাগে, একদিন শত বর্ষ আগে। বিশ্ব মানুষ বারে বারে যেমন শিশু হয়ে জন্মায়, তেমনি প্রত্যেক মানুষ বারে বারে শিশু হয়ে না জন্মালে বিশ্বের দেওয়া নেওয়া তার কাছে স্তব্ধ হয়ে যায়। এ যেন বারে বারে নতুন করে পাওয়া, আজ সেই অপর্যাপ্ত নতুনকে অনুভব করছি। অনেক দিনের আমার যে গান আমার কাছে ফিরে আসে, তারে আমি শুধাই তুমি ঘুরে বেড়াও, ঘুরে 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 বেড়াও কোন বাতাসে, অনেক দিনের আমার যে ফুল গেছে সকল ফেলে, গন্ধ তাহার কোথায় পেলে, যে ফুল গেছে সকল ফেলে গন্ধ তাহার কোথায় পেলে, যার আশায় আজ শূন্য হল, কি সুর জাগাও তাহার আসে, অনেক দিনের আমার জীবন সব ফিরে আসে, ফিরে ফিরে আসে প্রিয়জনের কাছে। চন্দননগরের গঙ্গার ধারে মুরান সাহেবের বাগান বাড়িতে জ্যোতিদাদা নতুন বৌঠানের কাছে এসে বেশ কিছুকাল ছিল, দায়িত্বহীন কর্মহীন দিন, দুচোখ ভরে কেবল দেখতুম মেঘের ছায়া ভেসে চলেছে স্রোতের উপর ঢেউ খিলিয়ে, আমার কবিতার প্রেরণা রাত্রি, আমার কবিতা ও সুরের উৎসস্থল, আজ ভীষণ মনে পড়ছে তাকে, সুদূর অতীতে ফিরে যাচ্ছি প্রিয়জনের সঙ্গ লাভে। ডেকেছে
খুব মনে পড়ে একদিন আমরা বাগানে বসেছিল, হঠাৎ ঘন ঘন বর্ষায় মেঘে আকাশ চেয়ে গেল, শ্রাবণের অঝোর বৃষ্টি শুরু হলো। কবি বিদ্যাপতির একটি পদ জেগে উঠল তোমার মনে, এ ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর, তুমি তাতে সুর বসিয়ে তক্ষুনি গেয়ে উঠলে। ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর, ভরা বাদর ঝঞ্ঝাঘন গরজন শান্তি ভুবন ভরি ভরি খান্তিয়া কান্ত পাহুন বিরহ দারুন সঘন খরশর হন্তিয়া। আহা, কবিতায় গানে দিনগুলো যে কখন কেটে গেছে, তারা সব চলে গিয়েছে নতুন বুঠান, কিন্তু আমাদের ভাবনার মধ্যে কল্পনার মধ্যে তাদের ইতিহাস লেখা রইল। আমাদের লেখাগুলির মধ্যে গোটা কতক সুখ আর গোটা কতক দুঃখ লুকিয়ে রাখলুম, এক একদিন খুলে তুমি তাদের স্নেহের চোখে দেখো, তুমি ছাড়া আর তো কেউ তাকে দেখতে পাবে না। দেখতে পাই বইকে, তোমার গভীর চোখে দেখেছিলুম যে প্রকৃতির রূপে কেমন ঘোর লাগে। শুধু কি চন্দননগরে, কলকাতার সাদা স্ট্রিটের বাড়িতে এক ভোরের আলোয় তোমার ওই ঘোর লাগা চোখ আমি দেখেছিলুম। হ্যাঁ, সেদিন হঠাৎ আমার কি হয়েছিল, কবিতা ঝর্ণা ধারার মতো বইতে লাগতো আমার কলমে। মনে হলো হৃদয়ে আজি মোর কেমনে গেল খুলি, জগৎ আসি সেথা করিছে কোলাকুলি, প্রভাত হলো যেই কি জানি হলো একি, আকাশ পানে চাই কি জানি কারে দেখি, পুরব মেঘ মুখে পড়েছে রবি রেখা, অরুণ রথচূড়া আধেক যায় দেখা, তরুণ আলো দেখে পাখির কলরব, মধুর হাকিবা মধুর মধু সব। আকাশ এসো এসো ডাকিছো বুঝি ভাই, দেখি তো তোরি বুকে আমি তো হেথা নাই, প্রভাত আলো সাথে ছড়ায় প্রাণ মোর,
আমার প্রাণ দিয়ে ভরিব প্রাণ তোর। দেখলে কেমন হুবহু সব মনে আছে? আজ এত কত বছর বাদে তুমি একটু বদলাওনি। তোমার কথা, তোমার হাসি, তুমি সেই ওইটুকু মেয়েই রয়ে গেলে। আর দেখো আমি কত বুড়ো হয়ে গেছি। কে বললে তুমি বুড়ো হয়ে গেছো? তুমি যে চির যুবা, তোমার গান কবিতা তোমাকে কোনো দিন বুড়িয়ে যেতে দেবে না। আজও আমি যাই লিখি না কেন, তোমাকে না বলে আমার নিস্তার নেই। আমার অনুভব, আমার আবেগের প্রকাশ এমন করে আর কে বুঝবে বলো? তোমার শোনে তাই তো আমার কত কথা। জানি, আমি জানি, তাই তো মানি। যবে ফুরাবে তোমার কথা, যে যেমন আছি রহিব বসিয়া চিত্র পুতুলি যথা, তবু শিওরে দাঁড়াই করে কানা কানি মমর তরুলাধা। শেষে রজনী অবসানে অরুণ উদিলে ক্ষণিকের তরে যাব দুহু দোহা পানে, ধীরে ঘরে যাব ফিরে দুহে দুই পথে জল ভরা দুনায়নে। নতুন মুঠান, তুমি যেও না, যেও নতুন মুঠান। আর এতদিন পরে যদি এলে যেও না, চির সখা হে।
কখন এলি সরলা? সে কোন ভোরে? ভোরে? হ্যাঁ। কেন রে? বাহ, তোমার মনে নেই? তোমার জন্মদিনের উৎসব তো আমি প্রথম শুরু করেছিলাম। তাই তো। সেই কাক ডাকা ভোরে উজ্জয়িনীর কাশিয়া বাগানের বাড়ি থেকে বাক স্ট্রিটের বাড়িতে নিঃশব্দে তোমার ঘরে ঢুকে নিজের হাতে কাঁথা বকুল ফুলের মালা, একজোড়া ধুতি চাদর তোমার পায়ের কাছে রাখতুম, আর তারপর তোমায় প্রণাম করে জাগিয়ে দিতুম। আর তারপর সারা বাড়ির লোককে জাগিয়ে দিতিস। আর জ্যোতি দাদা রবির জন্মদিন, রবির জন্মদিন বলে এমন হইচই বাঁধিয়ে দিতে। আজও হইচই করবো বলে তো এলুম। এসো দেখো, এসো আজও ঠিক সেই রকমটি আছে কিনা। ও না দেখেই বলে দিলুম, তুই ঠিক আগের মতোই কাণ্ড বাঁধিয়েছিস। কে গাইছে রে? অমলা? অমলা এসেছে? হ্যাঁ, সে কখন? চলো চলো, তোমার জন্য সবাই অপেক্ষা করছে। ঠিক আছে ঠিক আছে, তুই যা, আমি এখনই আসছি। আজকাল জয়ন্তী কথাটা খুব জল হয়েছে। রবি মামার জন্মদিন পালন করা নিয়ে জয়ন্তী কথাটা প্রথম শুনলো। কি না, রবির সঙ্গে জুড়ে নাম হলো রবীন্দ্র জয়ন্তী। সারা দেশে মাতামাতি। বিদেশেও হয়েছিল কিন্তু নতুন মামা। একবার বুঝলি, অবন এসে বললে ওসব ভাষণ টাষণ নয়, গাঁদা ফুলের মালা, গোলাপের তোড়া, পাণ্ডিত্য ভরা গম্ভীর বক্তৃতা রবিকা একদম পছন্দ করেন না। আর তাই ফুঁকো শিশির মধ্যে পদ্মের কুড়ি সাজিয়ে এমন ব্যবস্থা করেছিল। ফুঁকো শিশিটা কি জিনিস বলতো? ওই তো ওই বড় বাজারের কাঁচের দোকানে লোহার নলের মুখে গলন্ত কাঁচ লাগিয়ে দিত, আর নলের অন্য মুখে ফু দিলে গোল শিশি তৈরি হয়ে যেত। ঠিক বলেছিস, ফুঁ দিয়ে তৈরি ফুঁকো শিশি, এক একটি পয়সায় এক একটি পাওয়া যেত। আর যত বছরের জন্মদিন ততগুলো শিশি কিনে তাতে একটা করে পদ্মের কুঁড়ি সাজিয়ে দিয়েছিল। এত সুন্দর লাগছিল দেখতে, স্ফটিকের ফুলদানিতেও অমনটি হতো কিনা সন্দেহ। অবনি পারে এসব, শিল্পী মানুষ, ওর সবকিছুই আলাদা। সত্যি নতুন মামা, ও যে কত বড় শিল্পী। রবি মামা এই কথাটা প্রায় বলেন। অবনও রবিকা অন্তপ্রাণ, তারপর তো অতগুলো ছোট ছোট ছেলে মেয়ে চাই। তা চোরাশাঁকুর মস্ত ঠাকুর পরিবারে তার অভাব কি? তারা সবাই দক্ষিণের বারান্দায় জমা হলো, লাইন করে সিঁড়ি বেয়ে তিনতলায় রবির ঘরে পদ্মের কুঁড়ি রবির পায়ের কাছে রেখে প্রণাম করে নিঃশব্দে বেরিয়ে এলো। সে একটা দেখবার মতো দৃশ্য বটে। আর রবি মামা খুশি হয়েছিল খুব। কিসে খুশি হয়েছিল? এই যে রবি, আয়, এতক্ষণ কোথায় ছিলি? এই যে রবি মামা, তুমি না হলে আড্ডা জমে নাকি? এই যে স্বর্ণ দিদি, তোমার মেয়ে সরলা কি কাণ্ড করেছে দেখো। কি করেছে সে? কত যে উপহার এনেছে, ফুলে ফুলে ভরিয়ে তুলেছে আমার ঘর। তা ভাগ্নির উপযুক্ত কাজই তো করেছে সে। আজ যে আমাদের সবচেয়ে আদরে ছোট্ট ভাইটির জন্মদিন। তা তুমি আমার জন্য কি উপহার এনেছো স্বর্ণ দিদি? এই যা, ভুল
ভুলে গেলে চলবে না। আচ্ছা বেশ, কি চাই তোর বল? শুধু একটি কবিতা, ঠিক আগেকার মতো। হ্যাঁ রে, তোর মনে আছে? হ্যাঁ, সেই যে ছোট্ট ভাইটি আমার, ছোট্ট ভাইটি আমার, যতরে গাঁথা হার, কাহারে পরাব আর, স্নেহের রবিটি তোরে আয়রে পরায়, যেন খেলার ছলে ভুলে ছিঁড়িয়ে ফেলো না খুলে, দুরন্ত ভাইটি তুই তাতে ডরাই। আর কিন্তু ভয় পেও না, মোটেই এখন আমি আর দুরন্ত নই। সগা তারে ওই কাঁদেছে সকলে, শোনো শোনো পিতা, কহো কানে কানে, শোনাও প্রাণে প্রাণে, মঙ্গল বারতা। ক্ষুদ্র আশা নিয়ে রয়েছে বাঁচে সদাই ভাবনা, যা কিছু পায় হারাই যায়। বেশ মনে আছে তো তোর সরণা? তোমরা সব জন্মদিনের উপহারের কথা বলছিলে তো, তাই আমার মনে পড়ে গেল। কি মনে পড়ে গেল রে, এই গানটা? হ্যাঁ, এই গানটার স্বরলিপি করেছিলাম যে। আচ্ছা, তোমাদের মনে আছে আমার 12 বছর বয়সের জন্মদিনে রবি মামা একটা খাতা উপহার দিয়েছিল? খাতাটা না কোথায় যে হারিয়েছে। কি করে যে হারাস বাপু বুঝিনি। ওটা তো সেই মিউজিক ম্যানুস্ক্রিপ্টের খাতা ছিল। হ্যাঁ, তো হারালে কি করে? সেটাই তো, মনে পড়লে না খুব খারাপ লাগে। সেই খাতাটির উপর সুন্দর করে বড় বড় অক্ষরে লেখা সকাতরে, কম্পোজড বাই সরলা। রবি মামা বললে যে এইতে সব স্বরলিপি লিখে রাখ, না হলে ভুলে যাবি। সকাতরে ওই কাঁদিছে সকলে, গানটিকে পুরো দস্তুর ইংরেজি পিস বানিয়ে দিলি রে, পিয়ানোতে বা ব্যান্ডে বাজাবার মতো। সত্যি জানা না থাকলে কেউ বুঝতে পারবে না এটা দিশি গান। রবি মামা গানের যতগুলো স্বরলিপি করেছি তার অনেকগুলোই ওটাতে ছিল। ওই খাতাটা না আমার জন্মদিনের শ্রেষ্ঠ উপহার ছিল। জানো, কেবলই মনে পড়ে রবি মামার কথাগুলো। স্নেহ যদি কাছে রেখে যাওয়া যেত, চোখে যদি দেখা যেত রে, কতগুলো তবে জিনিসপত্র বল দেখি দিত কে তোরে, তাই ভাবি মনে কি ধন আমার দিয়ে যাব তোরে লুকিয়ে, অচল শিখর ছোট নদীটিরে চিরদিন রাখি স্মরণে, তেমনি তুমিও থাকো নাই থাকো, মনে করো মনে করো না, পিছে পিছে তব চলিবে ঝরিয়া আমার আশিস ঝর্ণা। ঠিক, একদম ঠিক, আমাদের সকলের মনের কথাটি। না, ঢের হয়েছে, আমি যাই হেসেলটা একবার ঘুরে আসি। দাঁড়া দাঁড়া রবি, তোর জন্মদিনের গাওয়া একটা গান মনে পড়েছে, নে শোন। কোন গানটা বলতো শরী? ঠিক বুঝতে পারছি না এখন। বলতে পারলি না তো? ভয় হতে তব অভয় মাঝে নূতন জন্ম দাওহে। ও, এই গানটা? হ্যাঁ। বেলা যে গড়িয়ে গেল, আহ যা সুবাস আসছে, আমি বাপু হেসে দে চললুম। তোমার হাতের গুণে সবই যেন অমৃত। যা, কি
যে বলো অমলা, আসলে নতুন নতুন রান্না শেখাতে তোমার কাকা বাবুর জুড়ি নেই। সত্যি নিত্য নতুন আবিষ্কার। হেসেলে একটা মোড়া নিয়ে বসবেন। প্রথম দিন তো মানগোচর মালপো হবে শুনে আমি ভয়ে মরি। ও মা, কে সবাই বললে কি ভালো কি ভালো। আসলে কাকাবাবু জানেন আমাদের কাকিমা রান্নাতে কতটা পটু। সে মানগোচর মালপোই হোক বা মুরগি, উনি কিন্তু এজন্য দস্তুর মতো মনে মনে গর্ববোধ করেন। তোমার হাতের রান্না বন্ধু বান্ধব সবাইকে ডেকে খাইয়ে খুব তৃপ্তি পান। আবার বলবেন, দেখলে তোমাদেরই কাজ, তোমাদের কেমন শিখিয়ে দিল। আর তুমিও হান মারার ভান করে বলবে তোমাদের কাছে পারবে কে, জিতেই আছো সকল বিষয়ে। কথা হচ্ছে শুনি, আহ পারো বটে তোমরা, তোমাদের কত যে কথা থাকে। এদিকে কখন থেকে চৌকাটে বেপারে দাঁড়িয়ে আছে, তোমাদের হুঁশই নেই। এ মা রবিকা, দাঁড়া দাঁড়া অমলা, পালাস নেই। আমার একটা গান মাথায় এসেছে, সে কি তুলে নে অমলা, ভুলে যাবো আবার। আচ্ছা, এমন মানুষ কখনো দেখেছো অমলা? নিজের দেহ শুন নাকি নিজেই ভুলে যাবে। ও অসাধারণ মানুষের সবই অসাধারণ, বুঝলে না তো ছোট বউ? সে যাক, নিধর অমলা শুনতা তো। আমার ইচ্ছা করে তোদের মতন মনের কথা কই। ওলসই ওলসই ছড়িয়ে দিয়ে পাদখানে কোণে বসে কানা কানে ছড়িয়ে দিয়ে সত্যি কাকিমা, কি সুন্দর যে কাটালুম তোমাদের সঙ্গে। তুমি এলে আমাদের খুব ভালো লাগে অমলা। তুমি সরলা না এলে তো তোমাদের কাকাবাবুর গানের আসরে জমে না। তোমরা দুটিতে এখনো গল্প করে চলেছ, ওদিকে সবাই অপেক্ষা করছে তো, চলো চলো। এই যে অমলা, দিনও এসেছে, তুই এতক্ষণ কোথায় ছিলি? আর কথা নয়, সন্ধ্যের আঁধার ঘনিয়েছে, চমৎকার বাতাস বইছে, শুরু হয়ে যাক। কই দিনু, ধরো দেখি সেই গানখানা, তুমি সন্ধ্যার মেঘমালা। রবি মামা, তোমার জন্মদিনে বিশেষ কোনো গান হোক,
বিশেষ গান হাসলে যে সে একটা গল্প বুঝলি তো ও পরে হবে কোন আগে অমলার গানটা শুনি অমলা তুই শুরু কর আজি হে আনন্দ রবীন্দ্র গানের গাইয়ে হিসাবে নাম করেছে বললে একটা গান লিখে দিতে হবে তুমি কি বললে বলুন লোকে কি বলবে নিজের জন্মদিনের গান নিজে লিখেছে বাহ তা কেন শান্তি বললে কবিতা তো লিখেছেন 25 বৈশাখ গান নয় কেন তুমি কি করলে কি আর করা বলুন আমার কবিতাগুলো নিয়ে আসতে তার থেকে বেছে 25 বৈশাখ কবিতার শেষ স্তবকটি দিলুম বদলে সেই ভালো চলো ওই গানটি সবাই মিলে গাই উত্তম প্রস্তাব দিনুদা অমলা শুরু করো শুরু করো আজ আমার কি মনে হয় জানিস লোকে কি বলবে এই কথাটি বোধহয় একটা সময় আর ভাবনা জাগায় না যখন আমাদের মধ্যে আত্মপ্রতীতি দানা বাঁধে গোধূলির ছায়া যখন আলোর কাছে হার মানে তখন কি দরকার অপরের স্বীকৃতির আমি যখন গান বাঁধি তখন সবচেয়ে আনন্দ পাই মন বলে প্রবন্ধ লিখি বক্তৃতা দিই কর্তব্য করি এসবই এর কাছে তুচ্ছ যবে কাজ করি প্রভু দেয় করে মা যবে গান করি ভালোবাসে ভগবান রবি বলতে পারে এমন কথা ঠিক গান হলো আনন্দ লোকের বস্তু গানে যে আলো মনের মধ্যে বিছিয়ে যায় তার মধ্যে আছে আনন্দ যা পাবার নয় তাকেই তাই আপন করে নতুন করে হে নূতন দেখা দি কারবার জন্মের প্রথম শুভ কইয়ে গাও তোমরা আপনারা গান
আপনাদের সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকুন।